হ্যালো বন্ধুগণ, আপনারা দেখছেন সন্ন্যাসী ডাক্তার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি নূতন হয়ে থাকলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি সন্ন্যাসী ডাক্তার আপনাদের সামনে আজকে বক্তব্য রাখছি কফ স্পামিন্ট। এই কফ স্পামিন্ট সিরাপ এর সঠিক কাজ এবং ব্যবহার সম্পর্কে। যাহাদের প্রচণ্ড কাশির সঙ্গে হেঁচি এবং কাশতে কাশতে মাথা গরম হয়ে যাচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, রাত্রিবেলায় ঘুম হচ্ছে না কাশতে কাশতে, কাশি শুরু হলে অনবরত 15-20 মিনিট ধরে কাশতে থাকছে এবং কাশিটা বহুত দিন ধরে চলছে, অনেক দিন ধরে চলছে, তাদের ক্ষেত্রে বলবো এই কফ স্পামিন্ট সিরাপটি আপনি ব্যবহার করুন। আপনার সত্যিই কাজে দেবে। এদের কম্পোজিশনের মধ্যে আছে ডেক্সট্রোমেথরফেন হাইড্রোক্লোরাইড, ফেনিলেপ্রিন হাইড্রোক্লোরাইড, সিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড সিরাপ। এই সিরাপটি খুবই কার্যকরী এবং আপনি যদি এই সিরাপটি খান তো আমি বলছি আপনাদের যাদের ড্রাই এবং কাশি তাদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই সিরাপটি খান। 100 ml এই সিরাপ প্রাপ্তবয়স্কের জন্য যদি খান তাহলে 2 চামচ করে দিনে 2 বার খাবেন। এছাড়া যাদের হাঁপানি কাশি অনবরত মাঝে মধ্যে কাশি থাকে, কাশি সব কখনো বন্ধ কখনো বেশি হয়, তারাও খেতে পারে। যাদের নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস